وصل معنا تلالام اي نبي امات امات رام تالي عمد ایک چوبة چند دي كتشتا ایک جو ڈیٹیل سالو شنا خود جاوے کنسپ کلیار ہے جاوے حجور کے حسین حجور کے اللہ قرآن شریف مدد بلچے انما امرو ایجا ارادا شیعان ایا کول ہو کن فیقون ایجا ارادا شیعان اللہ مدد سنات چن بجات چن امی جو کن کنو جنی سے ارادا کرے امی بولی کن قافن ان کے ایک سنگے اللہ بولے کن کن بولا سنگے سنگے فیقون تیری ہوئے جائے فیقون تیری ہوئے جائے جمین اللہ تیری کرے چن کن بولے چن جمین تیری ہوئے چن کن بولے چھ آسمان تیری ہوئے چھ کن بولے چھ ملائکہ تیری ہوئے چھ کن بولے چھ جنت تیری ہوئے چھ کن بولے چھ روح تیری ہوئے چھ کن بولے چھ عرش عظیم تیری ہوئے چھ کن بولے چھ عرش مولا تیری ہوئے چھ کن بولے چھ عرش کرسی ہوئے چھ کن بولے چھ کیا کہ اللہ رب العالمین سب کچھ تیری کرے چھ اکن اسنو کاف نون جکن ایک ہوئے نے مانے اللہ کن جکن بولن نا کچھ تیری چھلو نا ہمار اللہ کا چھلے اے نبی امت امت رام مسلمان چلی رام ایجا ارادہ شیعان ارادہ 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 چاہت کے بولے ارادہ چوا کے بولے اللہ جو کن چائی کچو جنیس کرات اللہ بولن کن فیا کن تیری ہوئے جائے جو کن اللہ چائنے جو کن اللہ چائنے تو کن اللہ کن بولنے جار عدینہ یونتنہ شروع نائے سیسنا جاتے پاک بینیاد ہمار اللہ کا چلے ہمار اللہ کا چلے کچوی چلو نا کچوی چلو نا اللہ امار اللہ پاکی کنلے کن بلے فیا کن تیری ہوئے گلو اکن پسنو اللہ تو کن بلے تیری ہلو کن جنشتک اللہ پتن تیری کنلے کن جنشتک تیری کنلے اے نبی امت امت رام کی جنس تیری کنلے چھے بٹا بھی اپنے دیر پڑے بلبو تبے بولے دیے جائے اللہ تو سب کی چوری مالی اللہ چھے چھے تیری ہوئے چھے تبے جے جنشتک اللہ پتن تیری کنلے چھے جنے رکھے دے بے وہی جنشتک امر اللہ محبوب بنیے چھے اما دیر چاوا آچے نہ دیر अमरा खराब चाहे ना भालो चाहे। जो दी आमी मोटे चाहे, उठा जो दी आवाज़ चावा है, आमी उठा ही चाहे बाल्ला महोत्सव। उठा आमी पसंद करी बोले बोल। आमी की चाहे आमा छेले मोरे जा, आमी की चाहे आमर माँ मोरे जा, आमी की चाहे आमदे चावा सस्ते की है, भालो। अमरे जगलो पसंद करी सेठा के, खराब भालो पौ किंतु अपनी चाय ले ओ अपनी चाय ले ओ अपनी जीता चांद सेठा की होगे पृथ्वी ते कारों के शान आचे जिस सेठा जीता जाए वे सेठा होगे इशान कार इशान इशान एकमात्र कार अल्लाह किंतु अमर अल्लाह बियादे माफ अमी बुझा बंदे के बोलचा अल्लाह जी बोले ए बंदा की चाव तुम्ही एक्टा कोटा एक्टर तुम्हारे पूरे नाम हैं। बोलो जेठा चाहिए बस जेठा हमें। आपने क्या करवे? दुकान चाहिए? बारी चाहिए? चले चाहिए? बीवी चाहिए? क्या चाहिए? आपने जाने तो अबे आपने वोटा ही चाहिए जेठा आपना सबसे बड़ो चावा। कता ठीक है? अल्लाह किचोई तो इडी करेंगे? अल्लाह तो इडी कोचें? अल्लाह तो इडी अल्लाह की चाय अल्लाह जाने ना जाने आमरा की चाय उठा रख ताकती थी उठा रख के छोभी आमदे दिले आसे ना ये जो जलसा होता है अपने दरी जो जलसा कमिटी भाईरा चेये चिलो आज के चेये चे ना एक बच्चों डेढ़ बच्चों दो बच्चों पांच बच्चों दस बच्चों आगे तक चेये चिलो जात के जलसा हो तादे जोखन चाय चिलो ये जलसर कुन सकल चिलो ना और एक तक ख्याल दिले चिलो आज के सकल हुए चे तो इडी हुएगा चुका तो ठीक ना बोल बोल अल्लाह जुदी ना चाय अल्लाह जुदी ना जानतो नौजुबी लस्तक ल ताई तो ना की बोलें, अल्लाह तो सब किचु तोड़ी करते पारें, सही सब किचुर मुद्दे, पुत्तुम जेठा के तोड़ी कर चल, उठाय अल्लाह की, सबचे, पोछन, पोछन, मुसलमान चले राम राम, ए नबी अम्मा तुम अधिराम, किजिरिश जगह अल्लाह पुत्तुम तोड़ी करले, उलामा हज़रत ना बोलचे,
উলামা হযরতরা বলছেন আমার আল্লাহ পাকের হাবিব বলছেন আউয়ালামা খালাকাল্লাহু নূরি আমার আল্লাহর হাবিব বলেছে আউয়ালামা খালাকাল্লাহু নূরে উলামা হযরতরা বলছেন নবীর উম্মত উম্মতিরা উলামা হযরতরা বুঝাচ্ছেন কি তৈরি করলেন যে জিনিসটাকে তৈরি করলেন ওটা আল্লাহ পাকের মাহবুব বন্ধু আল্লাহ সবচেয়ে বেশি ওটাকেই পছন্দ করে এখন প্রশ্ন যদি করা হয় হাওয়াকে বেশি পছন্দ করে না হাওয়াকে বেশি পছন্দ করে না পানিকে বেশি পছন্দ করে হাওয়ার মালিক আল্লাহ পানির মালিক আল্লাহ আরশকে বেশি পছন্দ করে আরশ মোল্লাকে বেশি পছন্দ করে আল্লাহ আসমানকে বেশি ভালোবাসে না প্রথম তো আসমানকে বেশি ভালোবাসে না দ্বিতীয় তো আসমানকে বেশি ভালোবাসে আল্লাহ এই ফেরেশতাকে বেশি ভালোবাসে না ওই ফেরেশতাকে বেশি ভালোবাসে হে নবী উম্মত উম্মতিরা ইখতিলাফ হয়ে যাবে ইখতিলাফ হয়ে যাবে কিন্তু এমন একটা বিষয় আছে যে বিষয়টা যদি বলে দেওয়া হয় আর কোনো ইখতিলাফ হবে না সেই বিষয়টা কি সেই বিষয়টা অন্য কিছু নয় মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি এক পাল্লা হুজুরকে রাখায় একদিকে যদি জিব্রাইল রাখায় কোনো সন্দেহ লাগবে না বলবে আল্লাহ নবীকে বেশি ভালোবাসে মিকাইলকে বেশি ভালোবাসে বলে না না আল্লাহ নবীকে বেশি ভালোবাসে হুজুরকে বেশি ভালোবাসে বলে না না নবীকে বেশি ভালোবাসে জান্নাতকে বেশি ভালোবাসে বলে না না নবীকে বেশি ভালোবাসে আল্লাহর সমস্ত সৃষ্টিকে একটা দাড়ি পাল্লা রেখে দাও আর হুজুরকে একটা দাড়ি পাল্লা রেখে দাও এ নবীর উম্মত উম্মতিরা তুমি পরিষ্কার হয়ে যাবে আল্লাহ সমস্ত সৃষ্টি থেকে রাসূলুল্লাহর ইজ্জত বেশি হুজুরের সম্মান বেশি হুজুরকে আল্লাহ ভালোবাসে তাই প্রমাণ হয়ে গেল আল্লাহ প্রথম কোন বলেছে মুস্তাফা তৈরি হয়েছে হুজুর পাক তৈরি হয়েছেন জোরে বলেন সুবহানাল্লাহ এই হুজুর আল্লাহ পাকের কি হুজুর আল্লাহ পাকের বন্ধু কাউকে কালিমুল্লাহ বলেছে কাউকে সাফিউল্লাহ বলেছে কাউকে জাবিউল্লাহ বলেছে কাউকে নবিউল্লাহ বলেছে কাউকে আল্লাহ খলিফাতুল্লাহ বলেছে কাউকে আল্লাহ রুহুল্লাহ বলেছে হুজুর কে আল্লাহ কি বলেছে ভাই বলে খলিল মানে হাবিব মানে বন্ধু খলিল মানে এমন বন্ধু যে আল্লাহর জন্য সব করতে পারে হাবিব মানে এমন বন্ধু আল্লাহ যার জন্য সব করতে পারে হাবিবের জন্য আল্লাহ সব করতে পারে মুসলমানের ছেলেরা হে নবী উম্মত উম্মতিরা আল্লাহ তার চাহাত করেছে কাকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহর হাবিবকে মুহাম্মদুর রাসূলুল্লাহ হে নবী উম্মত উম্মতিরা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর চাওয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ শুধু বলেছে তা নয় কোরআনে ঘোষণা করে দিয়েছে মাইয়াতু রাসূলা ফাকাদা তাআল্লাহ যে আমার মুস্তাফার ইতাআত করবে সে আল্লাহর ইতাআত করবে আমার আল্লাহ বলে দিয়েছে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি যে আমার আমি আল্লাহ আমার ভালোবাসা হাসিল করতে চাই ফাত্তাবিউনি হুজুরের ইত্তেবা অনুসরণ করবে হে নবীর উম্মত উম্মতিরা আল্লাহ বলে দিয়েছে যে নবীর হাত ধরলো সে আল্লাহর হাত ধরলো যে নবীর বায়াত হলো সে আল্লাহর বায়াত হলো নবী পাথর ছুঁড়লে আল্লাহ বলে আমার ছুঁড়ায় নবীকে আজিয়াত দিলে আল্লাহ বলে আমাকে আজিয়াত দেয় গনিমতের মাল কাট আল্লাহ আল্লাহর রাসূলের আল্লাহ আল্লাহর রাসূলের আল্লাহ আল্লাহর রাসূল তোমাদের করে ডাকছে আল্লাহ আল্লাহর রাসূলের কাছে যারা আসবে আল্লাহ আল্লাহর রাসূলের কথা যারা মেনে নেবে আল্লাহ আল্লাহর রাসূলকে যারা বিশ্বাস করে নেবে হে নবী উম্মত উম্মতিরা আমার আল্লাহ এত কিছু বলে এত কিছু বলে আমার আল্লাহ পাক ওয়াজে করে দিয়েছে নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না নবী বাদ দিয়ে আল্লাহ পাওয়া যাবে না হে নবী উম্মত উম্মতিরা যে যে আল্লাহকে ভালোবাসতে চায় তাকে নবীকেও ভালোবাসতে হবে যে আল্লাহকে মহব্বত করতে চায় তাকে নবীকেও মহব্বত করতে হবে যে আল্লাহকে প্রিয় করতে চায় তাকে নবীকেও প্রিয় করতে হবে আল্লাহ ভালোবাসবে নবীকেও ভালোবাসতে হবে নবীকে না ভালোবাসলে আল্লাহ পাওয়া যাবে না আর নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে বুঝলে বুঝলে এটা কি হয়ে গেল এস্টাবলিশ হয়ে গেল হুকুম হয়ে গেল দলিল হয়ে গেল এ আর পাল্টানো এ পাল্টানো যাবে সুবহানাল্লাহ কথা ঠিক না ভুল বলে কেউ দিওয়ানা মনে করেন নি হাসান নি আমিও বলছি সুবহানাল্লাহ আল্লাহ রাসূলকে আল্লাহ এত বড় করেছে সুবহানাল্লাহ কথা ঠিক না ভুল বলে হুজুর আল্লাহ কোরআনে বলেছে হুজুর পাকও বলেছে যে এমন ভাবে জিকির করো যে লোক তোমাকে যেন পাগল ভাবে মুসলমান হুজুরের হুজুরের ইজ্জত সবচেয়ে বড় হুজুরের সম্মান সবচেয়ে বড় আল্লাহ নিজের ব্যাপারে পরিচয় দিয়ে বলেছে রব্বুল আলামিন মুস্তাফা হুজুরের ব্যাপারে আল্লাহ পরিচয় দিয়ে বলেছে রব রাহমাতাল লিল আলামিন রব্বুল আলামিন মানে সমস্ত জাহানের মালিক
রহমাতুল্লিল আলামিন মানে সমস্ত জাহানের রহমত, যেখানের মালিক আল্লাহ সেখানে রহমত রাসূলুল্লাহ। বুঝলেন? আল্লাহ হুজুরকে চাহাত করেছেন। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি নবী নবী বাদ দেয় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ করে সারা জীবন জান্নাতে যেতে পারবে? নবী আল্লাহর আল্লাহকে মানতে গেলে নবীকেও মানতে হবে, আল্লাহকে নবীকেও মানতে হবে, নবীকেও মানতে হবে। হয়ে গেল। আচ্ছা আপনাদের সবাই একটা আল্লাহ তো আছেন, আছেন আপনাদের সবাই চাহাত আছে না নেই? ওটা বলা ভুলই হলো আমার, জানেন তো, কেন আল্লাহ রাসূলের কথা হচ্ছে তো, এখানে সব শয়তানের কথা না বলা, শয়তানি কথা। শুনছেন আপনারা? হুজুর পাক বলেছেন আখেরি জামানায় কাতিল মাকতুল দুজনেই জাহান্নামে, যে কতল করলো সে কোথায় যাবে, আর যাকে কতল করা হলো ও মরে গেছে আমার ছেলে জান্নাতে, না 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 না, কাতিল ও জাহান্নামী, মুক্তে মুক্তেল ও জাহান্নামী, যে মারলো মুক্তেল সে জাহান্নামে, যে কতল হলো সেও এই দুনিয়া ফিতনা, দুনিয়া আল্লাহ আমাদের দুনিয়া থেকে বাঁচায়। এরা কি করছে বলেন দেখি, কি করছে সেজো, ও পাখা লাগাচ্ছে, আগে থেকে লাগাও নি, ডিস্টার্ব করছো, অজে এ কানে নালা উনার নাম মনে হয় কিছু একটা ক্ষয়ক্ষতি করবে মনে হচ্ছে, ছেড়ে দেন ছেড়ে দেন। এখানে আচ্ছা কথা বলবেন ইনশাআল্লাহ, আপনারা শুনছেন আমার কথা, শুনছেন? হ্যাঁ, ও উনারা উনারা কাজ করুক, আমরা আমাদের কাজ করি, কথা ঠিক না বলবো, কিন্তু এই ডিস্টার্ব করলে আপনি বসেন না, আপনার কমিটি ছিল না, বসেন না এক জায়গায়, বসেন না এক জায়গায়। আল্লাহ পাকের চাহাত কি বলেন, আল্লাহ পাকের মহব্বত কি বলেন, মুগ্ধ বলেন, আল্লাহর ভালোবাসা কি বলেন, আল্লাহর হাবিবকে, আল্লাহর বন্ধুকে, আল্লাহর মহব্বত কি, আল্লাহর চাহাত কি, আল্লাহ প্রথম তৈরি করেছে আল্লাহর চাহাত কি, রাসূলুল্লাহ। এটা কোন সন্দেহ আপনাদের মনের মধ্যে রইল নাকি? আর না, এবার যদি আল্লাহ পাক খতামাল্লাহ আলা কুলুবিহিম, তোর মোহরে কলবে যদি আল্লাহ মোহর মেরে দেয় তোমার মাথায় ঢুকবে। আল্লাহ বলছে তুমি কি সারা পৃথিবীর সমস্ত দৌলত এক জায়গায় জড়া করে কানাকে দেখাতে পারবে, সারা পৃথিবীর দৌলত এক জায়গায় জড়া করে কালাকে শোনাতে পারবে? কালাকে শোনানো যায়নি, বুবাকে বলানো যায়নি, অদেখাকে দেখানো, অন্ধকে দেখানো যায়, কিছু কিছু মানুষকে অন্ধ করে দিয়েছে যতই ভালো দেখাও দেখবে না, কিছু কিছু মানুষকে আল্লাহ বধির করে দিয়েছে যতই শোনাও সে শুনবে না, সে বলবে রাসূলুল্লাহ আমাদের মতনই মানুষ, ওর কপালে আল্লাহ বাজ ফেলে দিয়েছে, ওর মোহর মেরে দিয়েছে, মুসলমান আল্লাহ হিফাজত করে। আমরা একই আমাদের বিশ্বাস আল্লাহর মহব্বত রাসূলুল্লাহ, একবার জোরে বলেন সবাই, একটা একটা চাহাত আছে। আমরা সবাই মিলে সাহাবা হুজুরদের কাছে গেলাম, কার কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আমার হুজুরের সাহাবারা আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান গনি, মাওলানা আলী, হ্যাঁ হুজুর বলেন না, আপনারা তো নবীর সাথে যুদ্ধ করেছেন, নবীর পেছনে নামাজ পড়েছেন, নবীর সাথে খাওয়া দাওয়া করেছেন, নবীর সাথে হ্যাঁ হুজুরের লেগে তীর খেয়েছেন, হুজুরের লেগে পাথর খেয়েছেন, হুজুরের লেগে হ্যাঁ পেটে পাথর পেতে খন্দকে মাটি তুলেছেন, হ্যাঁ হ্যাঁ হুজুরের লেগে মারামারি করেছেন, এত যুদ্ধ করেছেন, এত জান মাল কুরবান করে দিয়েছেন, হুজুর বলেন না, হুজুর আপনারা তো হুজুরের সাথে এতক্ষণ ছিলেন, আপনারা কি রাসূলুল্লাহর কোনো চাহাত দেখেছেন, যে হুজুরের চাহাত দুনিয়াতে আছে? মুসলমানের ছেলেরা, এ নবী উম্মত মুহাম্মদীরা, সাহাবারা বলে চলো তোমাদের করে করে
ইসার জামাতে নিয়ে যায় রাসূলুল্লাহ যারা জামাতে নামাজ পড়াচ্ছেন হুজুর ইমামতি হয়েছে আমরা মুক্তাদি হয়ে গেলাম আমরা হুজুরের পেছনে ইক্তেদা করে মুক্তাদি হয়ে নামাজ পড়তে আরম্ভ করলাম নামাজ পড়তে পড়তে হুজুর যেমন নামাজ পড়ান প্রতিদিন প্রতিদিন নামাজ হচ্ছে নামাজ পড়ার মধ্যে হঠাৎ করে হুজুর সেজদায় গিয়ে আর মাথা তোলে না আর মাথা তোলে না এত তাবিল হয়ে গেল এত দেরি হয়ে গেল এত কঠিন এত দেরি হয়ে গেল এত সময় অতিক্রম হয়ে গেল আমরা মনে মনে চিন্তা করলাম আল্লাহ মাফ করে হুজুরের কি কিছু হয়ে গেল নাকি হুজুরের কি কিছু হয়ে গেল নাকি একজন সাহাবা যিনি লিখছেন তিনি বলছেন একজন সাহাবা বলেন আমি মনে মনে করলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহু আকবার বলে মাথা তুলে নিয়েছে আমি শুনতে পাইনি বলে আমি পড়ে রয়ে গেছি হুজুর উঠে পড়েছে এ নবী উম্মতুল্লাহ এই রকম ভাবে খেয়াল করে এই খেয়ালে সাহাবা হুজুররা বলে আমরা সব পড়ে আছে হঠাৎ করে একজন সাহাবা এই খেয়াল করে বলে দেখি তো কি হয়েছে মনে হচ্ছে হুজুর উঠে পড়েছে এই যখনই তুলেছে তুলে দেখে সবাই সেজদায় পড়ে আছে সবাই সেজদায় পড়ে আছে সাহাবাই সবাই বলে দেখি তো মাজরা কি কেন হুজুর পাক উঠছে না সেজদা দেখে বলে আমি যখনই তাকিয়ে দেখলাম তাকিয়ে দেখা সঙ্গে সঙ্গে দেখতে পেলাম যে হুজুর পাক সেজদায় পড়ে আছে এজন্য কারণ হুজুরের পুষ্ট মুবারকের উপরে হুসাইন চেপে বসে আছে সাহাবা হুজুরা বলেন আমরা নামাজ শেষ করলাম নামাজ শেষ করে হুজুর বললেন সাহাবা হুজুরা বললেন যা নামাজ শেষ করে জেস করলাম যে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাই বলা হুসাইন হুজুরকে আপনার খুব মহব্বতের তখন হুজুর বললেন যে মহব্বতের বলছে হুসাইন মিননি ও আনা মিনাল হুসাইন হুসাইন আমার থেকে আর আমি হুসাইনের থেকে একবার জোরে বলে মুসলমান প্রমাণ হয়ে গেল সাহাবারা বলল শোনো নবীর চাহাত হাসান হুসাইন একবার জোরে বলে সুবহানাল্লাহ মুসলমানের ছেলেরা যেমন আল্লাহ পেতে গেলে ইবার নবী দরকার নবী পেতে গেলে ইবার হাসান হুসাইন দরকার এ আর পাল্টা বলে দুনিয়া কটা বলেন না দুনিয়া কটা আল্লাহ কটা নবী কটা এলান হয়ে গেছে হুজুর শেষ নবী যেমন সত্য হাসান হুসাইন ছাড়া নবী পাওয়া যাবে না এটাও সত্য যে নবী পেতে চায় হাসান হুসাইনকে পেতে হবে হাসান হুসাইন পেলে সে আল্লাহ পাবে একবার জোরে বলে আল্লাহ চাহাত বানিয়েছে কাকে রাসূলুল্লাহ বলেন রাসূলুল্লাহ তুলনা আছে তুলনা আছে আল্লাহ নবীকে যখন হাসান নবীকে যখন আল্লাহ চাহাত বানিয়েছে সেই আল্লাহর মহব্বত যাকে মহব্বত করছে সেটা কি জেসে হবে তার ইজ্জত কি জেসে হবে তার সম্মান কি জেসে হবে আল্লাহ এই জন্য নাম রেখেছে জামা নেই আল্লাহ জান্নাত থেকে জামা পাঠিয়েছে বাচ্চা ছেলে খেলাধুলা করছে কি হবে খেলতে খেলতে দূরে চলে গেছে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে পাহারা দিচ্ছে যারা হবে না আমার আল্লাহ হাসান হুসাইনকে ইজ্জতলা করলো আমি বললাম কত ইজ্জত আমি বলতে পারবো নি সাহাবারা হুজুরের সাথে সাথে ঘুরতো হাসান হুসাইন রাসূলুল্লাহ কাঁধে চেপে ঘুরতো একবার জোরে বলো ওমরে ফারুক হুজুর একবার শুধু বলেছিল যে যে হাসান হুসাইন কত ভাগ্যবান সাওয়ারি কত সুন্দর সুন্দর সে নবী বলেছে এ হুসাইন এ ওমর বলা তোমার ভুল হয়েছে তুমি কেন শুধু বললে সাওয়ারি সুন্দর তোমার বলার দরকার ছিল সাওয়ারও সুন্দর শুধু শুধু রাসূলুল্লাহ তারিফ করেছে কি বলেছে যে যার উপরে চেপে আছে সে খুব সুন্দর মানে রাসূল কথা বলেছে যে সুন্দর তোমরা কত ভাগ্যবান যে তোমরা তোমরা যার উপরে চেপে আছো সে খুব সুন্দর ওমরে ফারুক করে শুনলে বলে ওমর তোমার বলা ঠিক হয় না তোমার এরকম বলার দরকার ছিল যার উপরে চেপে আছে যেমন সুন্দর যারা চেপে আছে তারাও সুন্দর তুমি শুধু আমার তারিফ করলে হাসান হুসাইনের তারিফ করলে না মাথায় ঢুকছে বুঝতে পেরেছে মুসলমানের ছেলেরা এ নবী উম্মতুল্লাহ তাহলে কি হবে আমার আল্লাহ পাক পাক আমার আল্লাহ পাক সুন্দর করে ব্যবস্থা করেছে আল্লাহর চাঁদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ চাঁদ হাসান হুসাইন হুজুর কেবলা ইবার হাসান হুসাইনকে যে পেলো সে আল্লাহ নবী পেয়ে গেল যে নবী পেয়ে গেল সে আল্লাহ পেয়ে গেল এখন আমার আল্লাহ এই হাসান হুসাইনকে দুনিয়ায় পাঠাবে হাসান হুসাইন নাম সুন্দর হাসান হুসাইনের বংশ সুন্দর হাসান হুসাইনের সমস্ত কিছু সুন্দর এ নবী উম্মতুল্লাহ তাহলে হাসান হুসাইনকে যে দুনিয়ায় আল্লাহ পাঠাবে আল্লাহ আগে থেকে জানে
আমি নবী পাঠাবো নবী হাসান হোসেন পাবে হাসান হোসেন নবীর চাহাত হবে আল্লাহর বন্ধুর বন্ধু হবে আল্লাহর মহব্বতের মহব্বত হবে আল্লাহর ভালোবাসার ভালোবাসা হবে হোসেনকে মহব্বত করলে নবী মহব্বত করবে হোসেনকে মহব্বত না করলে নবী মহব্বত করবে না তাহলে এমন একটা বাপ দরকার যে হোসেনের বাপ বলবে এমন একটা মা দরকার যে হোসেনের মা বলবে এজন্য আমার আল্লাহ কি করলেন আমার আল্লাহ হাসান হোসেনের আব্বা করার লেগে আমার আল্লাহ বিলায়েতের সাগর হযরত আলীকে বাঁচাই করলেন আর আমার আল্লাহ হাসান হোসেনের আম্মা বানানোর জন্য তাহারাতের সাগর হযরত ফাতিমা বিনতে রাসূলুল্লাহকে আল্লাহ বাঁচাই করলেন বুঝলেন আপনারা বলেন হাসান হোসেন তখন আসেন তখন হুজুরের বিয়ে শাদী হয় না তখন আসেন দুনিয়াতে কিন্তু আল্লাহ তো জানে যে হাসান হোসেন আসবে কি হবে আমার নবীর চাহাত হবে তাহলে বাপ ভালো দরকার আছে না মা ভালো দরকার এমন একটা বাপ দরকার যে বলতে পারে যে হ্যাঁ হুসাইনের আব্বা আর হুসাইন বলতে পারে হ্যাঁ আমার আব্বা উনি উনি আল্লাহ কাকে বাছাই করলেন হযরতে আলী রাদিয়াল্লাহু আম্মা হিসাবে কাকে ফাতিমা আলী হুজুরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কম বেশি যখন আনসারী আর মুহাজিরিনের মধ্যে ভাই ভাই করছিলেন মদিনা শরীফে হিজরত করে যে তুমি উনার ভাই তুমি উনার ভাই তুমি উনার ভাই হযরত আলী হুজুর বসে আছেন আলী হুজুর মনে মনে চিন্তা করছে যে এখন আমার কথা বলছো না কেন দিতে দিতে ভাগ হয়ে গেল আলী হুজুর একা রয়ে গেল হযরত আলী হুজুরকে রাসূল বলে আলী মন কেন খারাপ বলি আর রাসূলুল্লাহ সবার ভাই হলো আমার ভাই বলে আমি তো তোমাকে আমার লেগে রেখেছি তুমি আমার ভাই একবার জোরে বলো আলী হুজুর আলী হুজুর মুসলমান প্রথম বাচ্চাদের মানে কম বয়সের মধ্যে প্রথম আলী হুজুর মুসলমান একবার জোরে বলো হ্যাঁ আমার আল্লাহ আলী হুজুরকে বিলায়েতে সাগর করেছেন হুজুর বললেন যে আমি চলে যাচ্ছি আমার পরে নবুয়াত শেষ লা নবিয়া বাদি আনা খাতামুন নবীন আমি শেষ নবী আমার পরে নবী আসবে না তবে শোনো নবুয়াত আমার শেষ হয়ে গেল আলীর মাধ্যমে আল্লাহ বিলায়েত শুরু করে দিল আর এই বিলায়েতের শেষ কবে হবে ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন আসবেন ইমাম মেহেদীর মাধ্যমে বিলায়েত শেষ হবে হযরতে আলী হুজুরকে আমার আল্লাহ বড় নিয়ামত অনেক অনেক বড় ঘটনা তবে আমি সংক্ষেপে সংক্ষেপে এগারোটা বেজে গেছে হ্যাঁ আমি চল্লিশে উঠেছি অন্তত আধা ঘন্টা এগিয়ে দিই নাহলে তারা ছাড়বে না হ্যাঁ বলবে হুজুর এক্ষুনি উঠে এক্ষুনি নাপলে আরো আধা ঘন্টা এক ঘন্টা আধা ঘন্টা টেনে দিই হ্যাঁ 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 হযরত আলী হুজুর আল্লাহ বাঁচাই করলেন কি হিসাবে হাসান হোসেন আব্বা হিসাবে মা হিসাবে কাকে বাছাই করলেন তাইয়েবা তাহেরা ফাতেমা আবেদা জাহেদা ফাতেমা তু জারা হুজুরকে বাছাই করলেন তাহারাতের সাগর মুসলমানের ছেলেরা হে নবী উম্মত উম্মতেরা ইকাম্মা ফাতেমার কথা বলি কে ফাতেমা কে ফাতেমা খবর নিয়ে দেখতে যা আমার আসল আমার আল্লাহ পাক ফাতেমা হুজুরকে সাইয়্যেদাতুন নিসা করেছে আমার আল্লাহ পাক ফাতেমা হুজুরকে সাইয়্যেদাতুন নিসা সমস্ত মেয়েদের সরদার করেছে সাইয়্যেদাতুন নিসা করেছে আমার আল্লাহ পাক জান্নাতের রমণীদের সরদার করেছে দুনিয়ার রমণীদের সরদার করেছে হে নবী উম্মত উম্মতেরা দুনিয়ার জমিনে আর ফাতেমা হুজুরের মুত্রের ইজ্জতলা আর কেউ না ফাতেমা হুজুরের ইজ্জত মেয়ে দুনিয়া যত মেয়ে আছে ফাতেমা হুজুরকে আল্লাহ ইজ্জত করেছে হে মুসলমান আল্লামা ইকবাল বলছেন আল্লামা ইকবাল রহমাতুল্লাহ তিনি বর্ণনা করছেন মারিয়াম এক নিসবাতে বড় ফাতেমা তিন নিসবাতে বড় মারিয়াম এক নিসবাতে বড় কেমন করে মারিয়াম বড় ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম এই দিক থেকে মারিয়াম বড় আর ফাতেমা বড় কেন ফাতেমা আলী হুজুরের স্ত্রী ফাতেমা রাসূলুল্লাহর বেটি ফাতেমা ফাতেমা হাসান হুসাইনের আম্মা যা ফাতেমা হুজুর আল্লাহ ফাতেমা একদিক তিন দিক থেকে কদিক থেকে বলে আর মারিয়াম হুজুর এক মারিয়াম ঈসা আলাইহিস সালাম আম্মা যা হয়ে গেল আর ফাতেমা হুজুর কি আলীর স্ত্রী ফাতেমা হাসান হোসেনের আম্মা আলী হুজুর এই ফাতেমা হুজুরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা বিনতে রাসূলুল্লাহর কলিজার টুকরা একবার জোরে বলো জোরে বলো মুসলমানের ছেলেরা হে নবী উম্মত উম্মতেরা মুসলমানের ছেলেরা হযরত ওমর ফারুক হুজুর বলছে যত সাহাবা নবীর সাথে কথা বলতো আদবের জন্য মাথা এক করে আদবের জন্য মাথা এক করে আস্তে আস্তে বলতো উনজুর না ইয়া রাসূলুল্লাহ উনজুর না ইয়া রাসূলুল্লাহ আজরে কারাম করে দাও আমার দিকে লক্ষ্য করেন ইয়া রাসূলুল্লাহ বলে কি বলতো
فداك أبي أمي فداك أبي أمي يا رسول الله يا رسول الله أمار باب باب نامه كوربان هيجا فداك أبي أمي يا رسول الله يا رسول الله أمار باب باب نامه كوربان هيجا حضرات عمر فاروق جل بولچه সবাই বলতো ফিদাকা বি উম্মি রাসূলুল্লাহ বলতো সবাই বলতো ফিদাকা বি উম্মি ইয়া রাসূলুল্লাহ আর রাসূলুল্লাহ বলতো ফিদাকি আবি উম্মি ইয়া ফাতেমা সব বলতো সব বলতো ইয়া রাসূলুল্লাহ আমার বাপমা আপনার নামে কুরবান হয়ে যাক আর রাসূলুল্লাহ বলতো আমার বাপমা ফাতেমা তোমার নামে কুরবান হয়ে যাক সবাই বলতো فداك أبي أمي يا رسول الله حضرت رسول الله نيجي بولتين فداك أبي أمي يا فاطمة يا فاطمة أمار باپ ما تمان نمي قربان ہوئے جائے مسلمان چلے رام اے ربی رمو تمو دی رام حجر پاک بولے چھے قیامت المائدنے اما فاطمة رجت اللہ تمرو کرد بے خبر مبارک تھے کہ جاکن فاطمة حجر اٹھ بے امار اللہ جنت تھے کہ فساد پھٹیے دے بے فاطمة حجر کے جنت سبوچ لباس پڑیے دیا بے چادر دے بورے دیا بے چادر دے بورے دیا بے ستر ہزار ہور جنت تھے کہ بیرو بے ستر ہزار ہور بیر کرے اللہ پاک فاطمة کے گھریے پھل بے اور کتا اہل قیامت کے بول بے اے اہل قیامت ماتا نیچو کرے ناو چوک نیچو کرے ناو سورے جا ماتا ہیٹ کرے ناو فاطمہ بنت رسول اللہ اللہ جنت جاچے مسلمان قیامت المائدانے فاطمہ بنت رسول اللہ کی ای عزت نہیں ہے جانا আমি কারো সাথে ঝগড়া করছি না কোনো আলেমকে ছোটও করছি না যারা বলেন একটা ওয়াজ সবাই করে কোনটা হ্যাঁ কবর ফাতেমাকেও ছেড়ে দেয় এই ওয়াজ আছে না নেই শুনেন না হ্যাঁ আমি আমি শুধু এইজন্য জানতে চাই কোথা পেয়েছেন এটা দেখতে দেন তো আমাকে এই খারিজির বানানো হাদিস এটা বড় বড় আলেম আমাকে আমি জিজ্ঞাসা করেছি বলে না এই কোনো হাদিসই নয় খালি কোন নালে মাটির ঘরে মাজাল আছে এই মাটির ক্ষমতা আছে মাটিকে তো চাকর করে চাল্লা মাটিকে কি করেছে গোলাম গোলাম মালিকের উপরে কথা বলতে পারে পারে না কাদের উপরে গোলাম মালিক কথা বলতে পারে হ্যাঁ যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছে উলাইকা কালানাম বাল হুম আদাল আমার বান্দাদের মধ্যে কিছু সংখ্যক বান্দা আছে তারা চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট তাদের উপরে মাটি জোর দেখাতে পারে তাদের উপরে মাটি কি উঠতে পারে জোর দেখাতে পারে কিন্তু মাটি গোলাম করেছে যারা মানুষ সত্যিকারের আশরাফুল মখলুকাত মানুষ উপর দিকে তাকালে একটাও সৃষ্টি দেখতে পায় না মানুষ উপর দিকে শুধু আল্লাহই দেখতে পায় মানুষ মানুষের উপরে ইজ্জত কে বলে আল্লাহ মানুষের উপরে ইজ্জত কে আল্লাহ আর মানুষের নিচে সমস্ত সৃষ্টি মাটি তো নিচেই আল্লাহ সৃষ্টি মাটির ইজ্জত বেশি না মানুষের ইজ্জত বেশি মাটির ইজ্জত বেশি না আমাদের ইজ্জত মানুষের ইজ্জত বেশি মানুষের মাটির ক্ষমতা আছে তুমি যদি সত্যিকারের মুসলমান হয়ে মরো মাটি তোমার ক্ষমতা নেই তোমাকে গায়ে কাশ লাগাবে মোয়ালেকা করে গলায় গলায় মিলে চলে যাবে জোরে বলে ক্ষমতা নেই তাহলে সেই মাটির ক্ষমতা আছে ফাতেমা হুজুরের ব্যাপারে বড় বড় কথা বলবে মাটির ঘরে মাজাল আছে আমি কাউকে ছোট করছি নি তবে এই হাদিসটা আমার মনে হয় আপনারা দেখে নেবেন ভালো করে যারা বলেন যারা বলেন ফাতেমা হুজুরকে আল্লাহ পাকের হাবিব বলেছে যে জান্নাতি রমণীদের সরদার নিয়ে একবার জোরে বলে যত নিয়ে জান্নাতে যাবে তাদের সরদার নিকে ফাতেমাতুজ জাহরা বিনত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একবার জোরে বলে মুসলমানের ছেলেরা এ নবী উম্মত উম্মতিরা আমার আল্লাহ পাক এই ফাতেমাকে বাঁচাই করলেন আর হযরত আলীকে বাঁচাই করলেন হাসান হুসাইনের আব্বা আম্মা করার লেগে আমার আল্লাহ জিবরাইল পাঠিয়ে দিলেন এই জিবরাইল যাও চলে যাও রাসূলুল্লাহকে বলে দাও আল্লাহ বলে পাঠিয়েছে ফাতেমার সঙ্গে আলীর বিয়ে দিতে ফাতেমার সঙ্গে আলীর বিয়ে দিতে আমার আল্লাহ পাকের হুকুম আসা সঙ্গে সঙ্গে হুজুর বললেন আলী ফাতেমার সঙ্গে তোমার বিয়ে দেব আল্লাহ হুকুম পাঠিয়েছে জিবরাইল সাল্লাম এসে খবর দিয়েছে আল্লাহ ওলি হয়েছে জিবরাইল সাল্লাম উকিল হয়েছে আর দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নিজে খুতবা পড়িয়ে ফাতেমা হুজুরের সঙ্গে আলী বিয়ে দিয়েছে আলী হুজুরের বিয়ে হয়ে গেল ফাতেমা হুজুরের সঙ্গে আলী হুজুরের কি হয়ে গেল বলে বিয়ে শাদী হয়ে গেল যখন বিয়ে শাদী হয়ে গেল হ্যাঁ হ্যাঁ রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন এই আলী আলী হুজুর রাসূলুল্লাহ কি হচ্ছে
চাস্তো ভাই কে হচ্ছে বলে চাস্তো ভাই বলে আলি ঘরে কিছু খাবার আছে বিয়ে বাড়ি সব খাওয়ান দাওয়ানোর জন্য বলে আর সেই শুকনো খেজুর পড়ে আছে হুজুর বললেন আমি নিজে তোমার রান্না করব আমি নিজে রান্না করব হুজুর নিজে রান্না করলেন কত রান্না করলেন হ্যাঁ মুনাফিকরা বলল হ্যাঁ 10 দিন 10 জনের খাবার নেই আর গোটা মদিনাকে দাওয়াত দিচ্ছে হযরত আম্মা হযরত রাসূলের পাশে ইসলামের কথা শুনে চাচা আব্বাস হুজুর চাচা হামজা হুজুরকে বললেন চাচা আব্বাস চাচা হামজা আপনারা দাঁড়িয়ে যান 10 জন 10 জনকে ঢুকাবেন খাবে বেরিয়ে যাবে আবার 10 জন খাবে বেরোবে আবার 10 জন তিন দিন তিন রাত পর্যন্ত গোটা মদিনার মানুষ আম্মা ফাতেমা মাওলা আলী হুজুরের বিয়ে খেয়েছে একবার জোরে বলুন হুজুর খেয়েছে খাওয়ার পরেতে তাও মাল আল্লাহ বরকতে বাঁচিয়ে দিয়েছিলেন হুজুর বলে এই মাল নিয়ে যাও মদিনা শরীফের সমস্ত দিহাতে যত সব গরিব মানুষ আছে তাদের করে সব এই মাল দিয়ে দাও একবার জোরে বলে বিয়ে শাদী হয়ে গেল বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে ছ মাস আম্মা ফাতেমা হুজুরের পেটের মধ্যে হযরতে হাসান হুজুর ছিলেন দুনিয়ায় আল্লাহ পাক পাঠালেন তারপরে হযরতে হুসাইন হুজুর 6 মাস ছিলেন পেটের মধ্যে তারপর দুনিয়ায় পাঠালেন হযরতে আম্মা মারিয়াম হুজুরের পেটে হযরত ঈসা রূহুল্লাহ 6 মাস ছিলেন এই তিন তিন জন কিতাবের মধ্যে এসে যায় তিন মারিয়াম হুজুর হযরতে ঈসা আলাইহিস সালাম হাসান হুজুর হুসাইন হুজুর এই তিন জন 6 মাস করে পেটে ছিলেন আমার আল্লাহ তারপরে দুনিয়ায় পাঠিয়েছেন একবার জোরে বলুন দুনিয়া এলো আল্লাহ পাক কি করলে নাম রাখলেন আমার আল্লাহ ইজ্জত দিলেন সম্মান দিলেন হুজুর কলিজার বানালেন হুজুর মহব্বত বানালেন কলিজা মহব্বত বানিয়ে হুজুর কাঁধে করলে ঘুরলেন পৃথিবীতে এমন একটা বাদশা এমন একটা রাজা দেখিয়ে দাও জাতীয় সঙ্গে মিটিং হয় না জাতীয় সঙ্গে হ্যাঁ হ্যাঁ জাতীয় সঙ্গে মিটিং হচ্ছে দেখেছেন পৃথিবীর কোন বাদশা নিজের নাতিকে কাঁধে করলিয়ে জাতীয় সঙ্গে ভাষণ দিতে ঢুকছে আপনারা বলেন না আপনাদের এমএলএ সাহেবকে যদি দাওয়াত করেন আপনাদের এখানে কি যে কোনো এমএলএ সাহেব এমপি সাহেব প্রধান সাহেবকে যদি দাওয়াত করেন যে মেয়ের বিয়ে আছে আসেন মেয়ের বিয়ে আছে আসেন বলেন নাতি নাতনি তো সবার ঘরে আছে বলেন কাঁধে করলে এমএলএ ঢুকবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এত মহব্বত করতেন হুজুর পাক নিজে হাসান হোসেন কে কাঁধে করে নিয়ে বাজারে বাজারে কুটুম্বাড়ির দাওয়াত খেতে যেতেন একবার জোরে বলে কেউ দাওয়াত দিলে হুজুরকে হুজুর যেতেন কাঁধে করে নিয়ে যেতেন একবার জোরে বলে একজন রিওয়ায়েতে এসেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা হুজুরের কাছে কোনো কাজে যাচ্ছিলেন কোনো দরকারি কাজে যাচ্ছিলেন যেতে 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 আর বাচ্চারা সব খেলাধুলা করছে তার মধ্যে হযরত হাসান হুসাইন হুজুর খেলাধুলা করছে গলিতে মদিনার হুজুর যেতছেন যখনই হাসান হুসাইন হুজুরকে দেখেছে সঙ্গে সঙ্গে যাওয়া বন্ধ করে সুজা হাসান হুজুরকে ধরো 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 করে হাসান হুসাইন হুজুরের পেছনে ছুটছে দিন দুনিয়ার বাস চিন্তা করে দেখেন হাসান হুসাইন কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মহব্বত করতেন কেন কারণ তৈরি করছিলেন হাসান হুসাইন হুজুরকে তৈরি করছিলেন কেন হুসাইন মিননি ও আনা মিনাল হুসাইন হুসাইন আমার থেকে আমি হুসাইনের থেকে নবী হুসাইনের হুজুর থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি হুসাইন এটা বোঝা যায় কিন্তু হুজুরের থেকে হুসাইন হুজুর থেকে রাসূলুল্লাহ এটা কেমন করে সম্ভব একটা বড় গাছ এই যে এটা কি আম গাছ এই বড় আম গাছ থেকে একটা আম পেরেছেন কি পেরেছেন বলেন আম কথা হিসাবে উদাহরণ স্বরূপ বড় আম গাছ থেকে আম পেরেছেন এই আম গাছের এটা আম এটা বোঝা গেল না গেল না কোন এর মধ্যে কোনো অসুবিধা আছে কিন্তু আমি যদি বলি এই আম গাছটা থেকে এই আম থেকে এই গাছটা তাহলে তো গুলমাল হয়ে গেল গুলমাল হয়ে গেল গোলামে হাজরাতরা বলছো তাড়াহুড়ো করলে হবে না এই আমটাকে পোতো মাটি খুঁড়ে পুঁতে দাও বিষটাকে পুঁতে দাও দিয়ে পানি দাও লালন পালন করো আদর করো যত্ন করো খুব যত্নবান হয়ে লালন পালন করো দেখবে আস্তে আস্তে গাছ কি হচ্ছে বড় হতে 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 হ্যাঁ যখন যখন দেখবে বিশাল বড় হয়ে গেছে তখন বুঝতে পারবে যে এই আম থেকে গাছ থেকে আম আবার এই আম থেকে গাছ কথা ঠিক না ভুল মুসলমানের ছেলেরা হে নবীর উম্মত উম্মতেরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনাকে চাহাত করেছে হুজুর জিনাকে চাহাত করেছে আল্লাহর চাহাতের চাহাত যেটা হয়েছে ইজ্জতে সম্মানে রুতবাতে হাইসিয়াতে আল্লাহ সব সিদ্ধে বড় করেছে আল্লাহ
কোন দিক দিয়ে হাসান হুসাইন হুজুরকে কমজোরি করে নে সব দিক দিয়ে আল্লাহ বড় করেছে সব দিক দিয়ে আল্লাহ বড় করেছে এ নবী উম্মত উম্মদিরাম এত বড় করেছে উমরে ফারুক হুজুর মাদহান যখন ফাতা হয়ে গেল মাদহান যখন ফাতা হয়ে গেল মাদহান ফাতা হয়ে যাওয়ার পরেতে উমরে ফারুক হুজুর গনিমতের মাল তাকসিম করছিল আমার আল্লাহ পাকে উমরে ফারুক হুজুর ফরাক্কানে ওয়ালা এসে বললেন কে আছে সবাইকে ডাকলে সব জড়া হয়ে গেল টাকা বণ্টন হবে গনিমতের মাল বণ্টন হবে সোনা আশরাফিয়া সোনার দিনার বণ্টন হবে এ নবীর উম্মত উম্মদিরাম এমন অবস্থাতে এমন অবস্থাতে হযরতে উমরে ফারুক হুজুর ডাকলে প্রথম কাকে ডাকলে হাসান হুজুরকে ডাকলে 1000 দিনার দিলেন হুসাইন হুজুরকে ডাকলে 1000 দিনার দিলেন হাসান হুসাইন হুজুরকে 1000 করে দিনার দিলেন এবার ছেলে আব্দুল্লাহকে ডাকলে খলিফাতুল মুসলিমের আমিরুল মুমিনের আব্দুল্লাহ বিন ওমরের নিজের ছেলে হযরতে হযরতে আব্দুল্লাহ বিন ওমরকে ডেকে 500 টাকা দিলেন এদিকে 1000 টাকা দিলেন এদিকে 500 টাকা দিলেন ওই সময়তে আব্দুল্লাহ বিন ওমর বলতে আরম্ভ করে দিয়েছে আব্বাজান যখন আমি রাসূলুল্লাহ সঙ্গে যুদ্ধ করতাম তখন হাসান হুসাইন বাচ্চা বাচ্চা আর মদিনার গলিতে গলিতে খেলাধুলা করত নূর ছড়িয়ে ছড়িয়ে বেড়াতো আব্বাজান সেই হাসান হুসাইনকে 1000 আর আমার বেলায় 500 আমি তো আমিরের ছেলে আমিরুল মুমিনের ছেলে আমার বেলায় 500 এ নবীর উম্মত উম্মদিরাম সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাহাবা হযরতে ওমরে ফারুক বলে হ্যাঁ হ্যাঁ বেটা কথা এরকমই তুমি যদি 1000 নিতে চাও হাসান হুসাইনের মতো এত আলা দরজার বংশ নিয়ে এসে দাও আমি তোমাকে 1000 টাকা দেব বলে নি হযরত ওমরে ফারুক বলে হাসান হুসাইনের মতো একটা বাপ নিয়ে আসো হাসান হুসাইনের মতো একটা মা নিয়ে আসো হাসান হুসাইনের মতো একটা নানা নিয়ে আসো হাসান হুসাইনের মতো একটা চাচা নিয়ে আসো হাসান হুসাইনের মতো মামু নিয়ে আসো হাসান হুসাইনের মতো খালা নিয়ে আসো তুমি কি জানো হাসান হুসাইনের আব্বাকে হাসান হুসাইনের আব্বা হচ্ছে হযরত আলী হাসান হুসাইনের আম্মা হচ্ছে হযরত ফাতেমা ফাতেমা বিনতে রাসূলুল্লাহ হাসান হুসাইনের নানা মুহাম্মদ রাসূলুল্লাহ হাসান হুসাইনের চাচা জাফর ইবনে আবি তালেব হাসান হুসাইনের মামু ইব্রাহিম বিন মুহাম্মদ হাসান হুসাইনের খালা রুকাইয়া বিনতে রাসূলুল্লাহ উম্মে কুলসুম বিনতে রাসূলুল্লাহ তমাম বিশ্ব খুলে দেখতে যাও এই রকম আলা নাসাল আলা পরিবার দ্বিতীয় তুমি আর একটা পাবে না মুসলমান হুজুর কে আল্লাহ সব দিক দিয়ে বড় করেছে এরকম পরিবার আছে নাকি কারো হ্যাঁ হ্যাঁ যার নানা রাসূলুল্লাহ হয় যার মা বেটি ফাতেমা হয় যার আব্বা আলী হয় যার চাচা জাফর ইবনে আবি তালেব হয় যার যার মামু ইব্রাহিম বিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় যার খালা রুকাইয়া বিনতে রাসূলুল্লাহ উম্মে কুলসুম বিনতে রাসূলুল্লাহ হয় এরকম পরিবার আছে সব দিক দিয়ে হাসান হুসাইনের ইজ্জত আল্লাহ বড় করলেন বড় করে একদিন দুদিন তিন দিন আম গাছ আম লাগানো হয়েছে অপেক্ষা করতে হবে করতে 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 যখন হুসাইন হুজুরের 56 বছর বয়স হয়ে গেল কত 56 বছর বয়সে কম বেশি হুজুর গেলেন কোথায় কারবালার জমিনে তখন হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন হুজুর দারাক ছেড়ে গেছে হ্যাঁ দারাক ছেড়ে গেছে যখন হুজুর ওই কারবালার জমিনে নিজের গর্দান আল্লাহর জন্য কাটিয়ে দিলেন হুজুরের কথা সত্য হয়ে গেল যে দিনকে রাসূলুল্লাহ প্রতিষ্ঠিত করেছে এজিদ নষ্ট করতে চেয়েছিল হুসাইন গর্দান দিয়েছে আবার দিনকে আমার আল্লাহ জিন্দা করে দিয়েছে জোরে বলুন আর কি জোরে হবে না সুবহানাল্লাহ মুসলমান আমাদের সকলকে হুসাইনি হয়ে যেতে হবে হুসাইন হুজুরের রাস্তায় থাকতে হবে বলেন ইনশাআল্লাহ জেনে রেখে দেবেন হুসাইন হুজুরের মহব্বত ছাড়া নবী পাওয়া যাবে না নবীর মহব্বত ছাড়া আল্লাহ পাওয়া যাবে বলেন আপনার বাপের করে মহব্বত করেন আপনার বাপ চাচা আছে না নেই দাদু বাপ মরে গেলে ঢোল বাজে না বাপের লাশ পড়ে আছে ধমাধম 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 আর ধরাম ধরাম করে ঝুনিংলি ঝরাং ঝরাং ভাল লাগবে বলো না গো বলো না আরে কথা বলবে যারা বাজাচ্ছে হুসাইন হুজুর করে ধরাম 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 কিন্তু বুঝতে পারছি তাজিয়া তাজিয়া হাই হাসান হাই হাসান হাই হাসান হাই হাই কি হ্যাঁ মাতম মানানো হারাম হুসাইন হুজুর মরে নে হুসাইন হুজুর জিন্দা আছে জোরে বলুন যারা মরে তাদের লাগে দুঃখ হয় যারা জিন্দা তাদের লাগে কি মাতম মানানো হবে হুসাইন হুজুর তো জিন্দা একবার জোরে বলুন তাহলে আমরা কিভাবে হক আদায় করব কিভাবে হুসাইন হুজুর হক হুসাইন ছাড়া নবী পাওয়া যাবে
নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না হুসাইন হুজুর কিভাবে আমরা পাবো হুসাইন হুজুর পেতে গেলে হুসাইন হুজুর যে রাস্তায় ছিলেন আমাদের সকলকে সেই রাস্তায় চলতে হবে হুসাইন হুজুর রাস্তা কি হকের রাস্তা হকের রাস্তা হুসাইন হুজুরের রাস্তা আমাদের সকলকে হুসাইন হুজুরের হকের রাস্তা ধরতে হবে রাজি আছেন বলেন রাজি আছেন বলেন ইনশাআল্লাহ জোরে সুরি আল্লাহুম্মা نصيب اللهم صل على هوني غاه كرار كملي اولي تيري بن ميرا كوي نهي هوني غاه كرار كملي اولي تیرے بن میرا کوئی نہیں ہے ہو نگاہ کرم کملی والے تیرے بن میرا کوئی نہیں ہے اب تو مجھ کو مدینے بلا لو اب تو مجھ کو مدینے بلا لو زندگی کا بھروسہ نہیں ہے ہو نگاہ تیرے بن میرا کوئی نہیں ہے میری قسمت میں وہ دن بھی آئے سبز گنبد کے حاصل ہو سائے میری قسمت میں وہ دن بھی آئے سبز گنبد کے حاصل ہو سائے میرے عشق سوا میرے آقا میرے عشق سوا میرے آقا اور کوئی تمنا نہیں ہے ہو نگاہ کرم کملی والے تیرے بن میرا کوئی نہیں ہے آبی جا کم کے مارو کے آلی دل سنبھالے سنبھلتا نہیں ہے ہو نگاہ کرم کملی والے تیرے بن میرا کوئی نہیں ہے روٹتی ہے خدائی تو روٹے تیرا رشتہ نبی سے دیکھ دیوان پیارے نبی کے دیکھ دیوان پیارے نبی کے عشق ہے تماسا نہیں ہے ہو نگاہ کرم کملی والے تیرے بن میرا کوئی نہیں ہے اب تو مجھ کو مدینے بلا لو زندگی کا بھروسہ نہیں ہے اللہ پیارے حاضرین مجلس اللہ نے اسے حاضر کر دیا سن جوچر کو اللہ پاک بولا چن بول چی اللہ قبول کرن سکل اللہ آمین حسین حضورের محبت আমাদের ঈমান হুসাইন হুজুরের محبت আর নবীর محبت আল্লাহর محبت আমাদের সকলকে হুসাইন হুজুরের রাস্তা ধরতে হবে হ্যাঁ হুসাইন হুজুরের রাস্তা হকের রাস্তা আমাদের সকলকে হক হালালের সঙ্গে চলতে হবে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে হুসাইন হুজুরের রাস্তা হকের রাস্তা হ্যাঁ হকের রাস্তা কোনটা হকের রাস্তা আল্লাহর রাসূল আমাদের যে শরিয়ত দিয়েছে শরিয়ত শরিয়ত বোঝেন হুকুম আল্লাহ
সেই হুকুমের ফরমাবরদারি করাটাই হচ্ছে হকের রাস্তা। কুয়ান ফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো নিজের পরিবারকে বাঁচাও। কি থেকে? আগুন থেকে, নার থেকে, আগুন থেকে। প্রথমে নিজেকে হক হতে হবে, তারপরে নিজের পরিবারকে হকে নিয়ে আসতে হবে, তারপরে লোকের কথা বলবে। ছেলে নামাজ পড়ে না, তুমি বাপ বলো, হ্যাঁ ছেলে নামাজ পড়িস নি কেন, পড় নামাজ যা। তুমি যখন ছেলেকে বলবে তোমাকেও নামাজ পড়তে হবে, কিন্তু তুমি যদি নামাজ না পড়ে ছেলেকে গরম দেখাও, ও ছেলে তোমার নামাজের কথা শুনবে। তুমি ছেলেকে বলছো মিথ্যে কথা বলবে না, তুমি নিজেই মিথ্যে কথা বলো। কি ভাই বলো, টাকা পাই, ধাচ্ছায় পাই, ডাকতে কই আব্দুল্লাহ কই, বলে ছেলেকে বল যে যে বলবি ছেলেকে যে শিখাচ্ছে যে বল আব্বা নেই, এরম এরম লোক আছে না নেই, ছেলেকে কি বলে আব্বা, যে বলবি আব্বা, আব্বাই বলছে আব্বা নেই, বলেন সে কি মিথ্যে কথা বলা বন্ধ করবে। হকের রাস্তায় থাকেন, হক হালালের সঙ্গে চলেন, বলেন ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়েন, রোজা রাখেন, হারাম থেকে বাঁচেন, সুদ ভরে গেছে, সোনার কাজ যারা করে, সোনার কাজ করেন আপনারা এখানে, সোনাই খুব চুরি চামারি হয়, খুব শব্দ, সোনা পড়বেন না, সোনা পড়া আল্লাহ হারাম করে দিয়েছে, ছেলেদের লেগে সোনা পড়া কি হারাম, পড়বেন না সোনা, পড়বেন না, আল্লাহ হিফাজত করে, জেনে রেখে দেবেন। আপনি সব যে দেখাচ্ছেন না, আমি চিনি একটা লোক, কালকে আলোচনা হচ্ছিল, আমি একটা লোক চিনি, দুটো গেঞ্জি কিনেছে, দুটো জুতো নাকি কিনেছে, দুটো তিনটে বাজার করেছে, 10 লাখ না 12 লাখ টাকা, 12 লাখ টাকা, কত টাকা, তুমি এত সোনার চেন পরো না, এতটা মোটা চেন পরো, 2 কিলো সোনার চেন পরো, যে একটা দুটো গেঞ্জিতে 12 লাখ টাকা খরচা করে তার কত টাকার মালিক সে চিন্তা করে। আল্লামা ইকবাল তার ছেলেকে ডেকে বলছে, শিক্ষা দিচ্ছে ছেলেকে, বেটা মেরা তারিখ আমিরি নেহি ফকিরি হ্যায়, আমার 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 তারিখ মানে আমার ইতিহাস, আমি আমির নয় আমি ফকির, খুদি না বেচ, খুদি না বেচ, গরিবি মে নাম পয়দা কর, শোন এ বেটা, হ্যাঁ আমি আমির নয় আমি ফকির, তুই নিজেকে বিক্রি করিস নি, তুই গরিবিতে নাম পয়দা কর, তুই গরিবিতে সেরা গরিব হ, তুই যদি নিজেকে গরিব বানাস পৃথিবীর কোন শক্তি নেই তোকে কিনার, আর যখন তুই কারো কাছে বিক্রি হবি নি, তোর থেকে বড় লোক আর পৃথিবীতে কেউ নেই। কথা ঠিক না ভুল বলেন, অতএব হক হালালের সঙ্গে চলেন, এই এই সোনার সোনা পরে না, হকের রাস্তা, হকের রাস্তা থাকে। একটা প্রশ্ন করবো আপনাদের কাছে, কোরআন আছে আপনাদের বাড়িতে সবের, কোরআন আছে, কোরআন শরীফ, কোরআন শরীফ গো, কোরআন শরীফ আছে সবের বাড়ি বাড়ি, হ্যাঁ আমি প্রশ্ন করছি আপনাদের, কতদিন আগে কোরআন খুলেছিলেন, সবাইকে নজবিল, আমি লজ্জিত করছি না আপনাদের, আপনারা আমার বাপ হন ভাই হন, আমি বলছি যে কোরআন তো বাড়িতে আছে, কতদিন আগে খুলেছিলেন চিন্তা করে দেখেন, 1 মাস আগে, 2 মাস আগে, 1 বছর আগে, 2 বছর আগে, 5 বছর, মানে সেই ছোটবেলায় যখন পড়তো তখন কোরআন পড়েছে, কোরআন পড়েন, কম বেশি কোরআন পড়েন, যেটুকুন পড়তে সুবিধা আপনি যেটুকুন পড়তে পারেন, সূরা ফাতিহা সবাই জানেন না জানেন না, কোরআন শরীফ খোলেন, উজু করে পাক সাফ অবস্থায় কোরআন শরীফ খুলে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাব্বু পড়েন, বলেন ইনশাআল্লাহ, পড়বেন প্রতিদিন, পড়বেন প্রতিদিন, পড়বেন কোরআন শরীফ, পড়বেন, বলেন ইনশাআল্লাহ, 5 ওয়াক্ত নামাজ পড়েন, হক হালালের সঙ্গে চলেন, রাসূলুল্লাহ দিওয়ানা হুজুরের কি বলে পাগল হয়ে যান, হুজুরের সুন্নাত অনুযায়ী চলাফেরা করেন, হুজুরের গোলাম হয়ে যান, হাসান হুসাইনের রাস্তায় হকের রাস্তায় থাকেন, জেনে রেখে দেবেন হক আদায়, আপনি যে হকের রাস্তায় আছেন এটাকে আদায় করা ক রকমের পন্থা আছে জানেন আপনারা, তিন ক রকমের, একটা হচ্ছে হাত দিয়ে মারা, প্রথমে মারো দিন প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার হককে জাহির করার লাগে, প্রথম কি মার, যদি মারার ক্ষমতা না থাকে মুখ দিয়ে বলো, হ্যাঁ এটা হারাম খেয়েছো, তুমি কেন লোকের পয়সা নিয়ে নিচ্ছ নুককে, হয়ে গেল, দেখছো যে মুখ দিয়ে বললো মারবে, হবে না, ও বলার ক্ষমতা নেই, মনে মনে ঘৃণা করে, মনে মনে কি করেন বলেন,
ঘৃণা করে হক আদায় হয়ে যাবে তবে আপনি যদি সেই চোরের সাথে চোর হন গুন্ডার সাথে গুন্ডা হন মাস্তানের সাথে মাস্তানা হয় ফেতনাবাজের সাথে ফেতনাবাজ হন হ্যাঁ হাম চলে উদার উদার হাওয়া খেলুক জেদার যেদিকে হাওয়া সেদিকে যাব কে যাবে তুমিও তাহলে সেই বাতিলদের অনুসারী হয়ে গেলে না খবরদার হকের রাস্তায় থাকবেন হাওয়ার সাথে ওড়েন নে একজন আল্লাহর ওলি একটা গাছকে বলছে গাছ আছে গাছকে বলছে এ গাছ তুমি কত ভালো কত ভাগ্যবান কত তুমি দয়া তোমার দিল আল্লাহ কত দয়া দিয়েছে বলে কেন বলে তুমি গরমে ছাওয়া দাও হাওয়া দাও ফল দাও পথচারীদের করে বসার জায়গা করে দাও হ্যাঁ ফল দিয়ে ভুকাকে খেতে দাও বলে আপনি মনে আমার শেষ আপনি মনে হয় আমার শেষ দেখেন বলে কেন বলে আমার শেষ কি গাছের শেষ কি জ্বালানো পুড়িয়ে দিবা গাছের শেষ কি বলেন জ্বালানো পুড়িয়ে দিবা বলে আপনি মনে আমার শেষ দেখেন বলে হ্যাঁ তাই তো তোমাকে আল্লাহ এরকম শাস্তি কেন দিয়েছে যে তোমাকে পুড়িয়ে দেওয়া হয় কেন এই শাস্তি বলে একটাই আমার দোষ বলে কি দোষ বলে হাওয়া যেদিকে যায় আমি সেদিকে ঝুঁকে যাই খবরদার যারা ইমানওয়ালা হবে হাওয়া চিরে আল্লাহর জন্য রাস্তা তৈরি করে যাবে আর যারা গোমরাহি হবে সবাই টিকিট কাটছে লটারি বলে আমিও কাটি সবাই সবাই তাস খেলতে বসে বসে বলে আমিও তাস খেলি সবাই বসে বসে জেনা করছে আমিও জেনা করি সবাই গান শুনছে আমিও সবাই সব বিয়ে বাড়িতে বক্স নিয়েছে ডিজে নিয়েছে নাচা হচ্ছে বলে আমিও নাচি আমি কাউকে ছোট করছি নি তবে তোমাদের এলাকায় অনেকজন নাচানাচি করেছিল আজকে কবরে চলে গেছে কথা ঠিক বলছি না ভুল বলছি বিয়েতে অনেকে নেচে ছিল কোথায় গেল আমি জানি নাউজুবিল্লাহ আল্লাহ তাকে জান্নাত নসিব করেন কবর আরাম দেন আমি কাউকে ছোট করছি সে কোথায় চলে গেল কবরে মিনহা খালাকাল্লাহ সবাই শেষ মত এছাড়া কিচ্ছু অতএব খবরদার যুগের হাওয়ায় নাচেন না লটারি এখন চলছে চতুর্দিকে লটারি চলছে লটারি কাটে আপনাদের এখানে লটারি লটারি দোকান আছে নাকি আপনার এলাকায় সুদ খেতছেন আবার হাসছেন হাসির কথা দুঃখের কথা কথা ঠিক না ভুল বলে লজ্জিত আল্লাহ মাফ করে লোন মোবাইলে লোন ফ্রিজে লোন এসিতে লোন ঘরে লোন লোন নিয়েই ঘর করে হারাম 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 নিজের স্ট্যাটাস বাড়াবার লেগে লোন লিওয়া হারাম বাড়ানো যাবে না গাড়ি কিনতে স্ট্যাটাস বাড়বে লোন হবে না চলবে না চলবে না চলবে না আল্লাহ মাফ করেন আস্তাগফিরুল্লাহ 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 সুদ যারা লায় সুদ যারা দেয় লানাতুল্লাহ আলাইকুম আল্লাহ আল্লাহ লানত তার উপর রাসূলুল্লাহ বলেছেন যুগের হাওয়ায় নাচেন নে আপনি হকের উপরে থাকেন আমার মুজাদ্দিদ জামান ওসিয়াত নামে বলেছে খবরদার বাবা যুগের হাওয়ায় নাচবে নে যুগের হাওয়ায় উড়বে নে শরিয়াত ভুলে যাবেন নে শরিয়াত হুকুম আহকাম মেনে আল্লাহ পাকের হুকুম আল্লাহ রাস্তায় চলবে আমরা সবাই হুসাইন হুজুরের রাস্তায় থেকে আল্লাহ রাসূলের গোলামি করব বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমরা সকলে নামাজ পড়ব রোজা রাখব হারাম থেকে বাঁচব সুদ থেকে বাঁচব হক হালালের সঙ্গে চলাফেরা করব বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকল হুসাইন হুজুরের গোলামি করে হুসাইন হুজুরের রাস্তায় চলার তৌফিক ইনায়াত করে দেন সকল আল্লাহুম আমিন আল্লাহ আমিন হ্যাঁ কিছু সাড়ে এগারোটা বেজে গেল একটু সালাম ক্যাম্প করি আস্তে আস্তে উলামা হাজরাত চলে আসবে আসেন রসুল্লাহকে সালাম দিয়া নবী আচ্ছা আমি যদি এখানে সালাম এখন না দাঁড় করাতাম আপনি দাঁড়াতেন আমি যদি এখন সালাম না দিতাম আপনি দাঁড়াতেন সালাম দিতেন আমি ভাবাচ্ছি আপনাদের আপনি যেন মনে করেন না যে আল্লাহর ওলি এসেছে না না আমি নিজের গুনার কথা চিনি আমি নিজের গুনার কথা চিনি আমার গুনা আমি জানি যদি আল্লাহ এখানে দেখতে দেয় না আল্লাহ দেখাতে পারে না পারে না আল্লাহ মাফ করেন যদি দেখে দেয় আমি এত বড় গুনাহগার আমাকে থুতু ফেলবে ধাক্কা দেবে করবে আমার মুখে থুতু ফেলবে যে তুই বসে বসে স্টেজে ওয়াচ করছিস এই বড় নিকৃষ্ট জঘন্য খারাপ তাই আমি সব্যাত থেকে আপনাদের সব্যাত থেকে কে কি গুনাহ করেছে জানিনি কিন্তু আমি আমার গুনার কথা জানি আমার গুনাহ এত বড় আমার গুনাহকে কেউ হারাতে পারে আমি সব্যাত থেকে বড় গুনাহ
তাই আপনি লজ্জিত হবেন না আমি বড় লজ্জিত শর্মিন্দি মেহসিস করি আমি বড় লজ্জিত আমি আপনাদের ভাবাচ্ছি রাসূলুল্লাহকে সালাম দিতে কে বলেছেন বলেন কে বলেছেন আল্লাহ আসাল্লামু তাসলিমা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লামু আল্লাহ সালাম দিতে বলেছে কে সালাম দিতে বলেছে আল্লাহ সালাম দিতে রাসূলুল্লাহকে বলেছে 40 বছর 50 বছর 60 বছর 70 বছর এই যে বয়স হয়ে গেল মুরব্বি বাপেরা জওয়ান ভাইরা আমার বয়সে সব সমবয়স্ক লোকেরা আছেন যারা বলেন তো আপনারা আপনাদের জীবনে একবার নবীকে সালাম দিয়েছেন আমি বলছি বলে নাই আপনার হ্যাঁ না বলার দরকার নেই ভাবেন ভাবেন কোন মুলি সাহেবের সাথে সালাম নয় কোন হাফেজ সাহেবের সাথে সালাম নয় জুনায়েদ দাঁড়িয়ে আছে আপনি দাঁড়িয়ে জুনায়েদ সালাম দিলে আপনি সালাম দেবেন এই তো আমি এখন সালাম দিই বলে আপনার কেউ সালাম দিয়ে বসে আছে দাঁড়িয়ে আছে এরম নাই আপনি আপনার নবীকে নিজের ইচ্ছায় একবার সালাম দিয়েছেন চিন্তা করে দেখেন যদি বলেন না একটা ভাত টিপলে দুটা হাড়ির খবর পাওয়া যায় আপনারা বুঝতে পারছেন মনে মনে কি হচ্ছে না হচ্ছে শোকর আদায় করেন আল্লাহ মেরে দেয় না আমাদেরকে আল্লাহ আমাদের এখনো মেরে দেন না আল্লাহ বাঁচিয়ে রেখেছেন যদি মরে যেতাম 70 বছরে মরে গেলাম হুজুর জিজ্ঞাসা করবে না হুজুর হুজুরের সামনে কি মুখলে দাঁড়াতেন যে 70 বছরে একবার সালাম দেইনি নবীকে নিজের ইচ্ছা একবার সালাম দেইনি নবীকে যে নবী সারা জীবন উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহর দরবারে দোয়া চেয়েছে উম্মত উম্মত করেছে সেই নবীর লেগে একবারও না আজকের পর থেকে বেশি বেশি করে খুব রাসূলুল্লাহকে সালাম দেবেন ইয়া নবী সালাম মালায়েকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিবি সালাম মালায়েকা সালাওয়াতুল্লাহ আলাইকা তালাল বদরু আলাইনা মিন সালিয়াতিল شكر علينا ما دوا لله داعي يا نبي سلام ملائكة يا حبيب سلام ملائكة صلوات الله عليك نبي جيل أبا عبد الله نبي جيل أبا أمينا نبي جيل دودما حليما نبي جيل روجا مدينة سلام হুজুরকে সালাম দিয়ে মজা আছে না নেই এরম মজা পাবে কোথা কত নাচানাচি করবে কত হুড়োহুড়ি করবে সত্যি করে আল্লাহর দিকে চেয়ে বলবে গান শুনে মজা না না আল্লাহর কোরআনের আয়াত শুনে মজা সত্যি করে আল্লাহ আমি বলছি বলে না আল্লাহর দিকে ঘুরে বলতে হবে তুমি সত্যি কথা বলো কোনটাই বেশি মজা আয়াতেই বেশি মজা দিল গান উপরে উপরে খুশি হয় আর কোরআনের ভিতরে খুশি হয় একবার জোরে বলেন হুজুরকে বেশি বেশি সালাম দিবেন বলেন প্রতিদিন অন্তত সালাম দেবেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন الصلاة والسلام عليك يا خاتم المرسلين الصلاة والسلام عليك يا رحمة للعالمين الصلاة والسلام عليك يا سيدي يا سيدي يا سندي يا سندي يا كائي يا مولاي يا رسول الله مؤمنের ফাঁকা ঘরে ঢুকতে গেলে কি বলে ঢুকতে হয় الصلاة والسلام عليك يا رسول الله মোমেনের আল্লাহ রাসূল বলছে যখন কোন মোমেনের ফাঁকা ঘরে ঢুকবে আমি রাসূলুল্লাহ আমাকে সালাম দিয়ে ঢুকবে ফাঁকা মসজিদে ঢুকলে কি বলে ঢুকতে হয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বুঝলেন হুজুরকে বেশি বেশি করে সালাম দেবেন আল্লাহর চাহাত কি রাসূলুল্লাহ রাসূলুল্লাহর চাহাত কি হাসান হুসাইন হুজুরকে বলা হাসান হুসাইন পেলে নবী পাবে নবী পেলে আল্লাহ পাবে হাসান হুসাইনকে মহব্বত করেন বলেন ইনশাআল্লাহ